কি জায়গাটা একটু চেনা চেনা লাগছে তো? লাগারই কথা। এটি আজকাল খুবই ভাইরাল একটি জায়গা, যেটি মিনি পেহেলগাম অফ নর্থ বেঙ্গল বলে পরিচিত। তবে জানেন তো, আমি না পার্সোনালি এই জায়গাটিকে কোনো কম্প্যারিজনে ফেলতে চাই না। এখানকার সৌন্দর্যটা এখানকার মতো হয়েই চোখে ধরা দিই। যারা এখানে গেছেন তারা এখানকার সৌন্দর্যের সাক্ষী আছেন, আর যারা যাননি তারা একবার ঘুরে আসুন।